ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আমরা এলইডি টিভি নিয়ে। আজকের আজকের যে সমস্যাটা, সেই সমস্যাটা হলো যে ডিশ লাইনের সমস্যা। আসলে ডিশ লাইনের সমস্যাগুলোর জন্য কি কাজ করতে হবে? যদি আপনার ঠিক মতো ডিশ লাইন যদি না আসে, যদি স্মার্ট না হয়, নন স্মার্ট টিভি গুলোতে এই যে ডিশ লাইনের সকেট গুলো যদি ঠিক মতন ডিশ লাইন যদি না আসে, তাহলে কি কাজ করবেন? যদি কোনো চ্যানেলই না আসে, যেহেতু এই রেগুলারতে কোনো রকম চ্যানেল বক্স থাকে না, মোবাইলের আইসির মতন সিস্টেম করা থাকে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কি করে ডিশ লাইন গুলো ক্লিয়ার করবেন এলইডি টিভি, সেটা আপনাদের সাথে দেখাবো এখন। সর্বপ্রথম আপনাদেরকে যে কাজ করতে হবে সেটা হলো এই যে স্ক্রু গুলো আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রু গুলো খোলা হচ্ছে। সম্পূর্ণ স্ক্রু গুলো আপনাদেরকে আগে খুলে নিতে হবে। তো এখন হলো আমরা স্ক্রু গুলো খুলে নিয়েছি, আমরা স্টেপ বাই স্টেপ খুলবো। তো দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা দেখুন। এই হলো মাদারবোর্ড। আমি একটু আপনাদেরকে এখানে একটু জিনিস দেখাবো। আমি এটা একটু পরিষ্কার করে নিই, তারপর আপনাদেরকে মাদারবোর্ডের ইয়াটা দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বোর্ডের ক্যাপাসিটার গুলো কিন্তু ফুলে গেছে। প্রত্যেকটা ক্যাপাসিটার দেখুন, একটা দুইটা তিনটা, এই তিনটা ক্যাপাসিটারই কিন্তু ফুলে গেছে। এই ক্যাপাসিটার গুলো ফুলে গেছে, এই ক্যাপাসিটার গুলো কিন্তু ভোল্টেজ আসে। ভালো করে লক্ষ্য করুন, ক্যাপাসিটার গুলো ফুলা। আর এই যে ডিশ লাইনটা, এই ডিশ লাইনের জন্য এই যে আইসিটা ব্যবহার করা হয়েছে, এইখানে যে আইসিটা, এই আইসিটা অনেক সময় কি হয় যে এই আইসির যে এই যে ক্যাপাসিটার গুলো আছে, এই ক্যাপাসিটার গুলো অনেক সময় শর্ট হয়ে যায়। শর্ট হওয়ার কারণে আমাদের ডিশ লাইনের সমস্যা হয়। আবার অনেক সময় কি হয় যে এইখানে যে এই যে রেজিস্ট্যান্স গুলো, জিরো মানের যে রেজিস্ট্যান্স গুলো দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্যান্স গুলো অনেক সময় লিকেজ হয়ে যায়। লিকেজ হয়ে যাওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। তো এখন যে সমস্যার সম্মুখীন হয়ে আছি আমরা, যেহেতু ডিশ লাইনের ঝামেলা করছিল, পাওয়ারের সমস্যা করছিল, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের যে ক্যাপাসিটার গুলো, এই ক্যাপাসিটার গুলো দেখুন, এই যে এই ক্যাপাসিটারটা দেখুন কেমন, এই ক্যাপাসিটারটা দেখুন কেমন, এটা ফুলে গেছে। তো এখন আমাদেরকে একটা দুইটা তিনটা, এই তিনটা ক্যাপাসিটার চেঞ্জ করব। আগে আপনারা বোর্ডটাতে দেখবেন যে কোনো রকম সমস্যা হলে, আর পাওয়ারের সমস্যা হলে আপনারা দেখবেন যে এখানে ফিউজ আকারে যেটা আছে। আর সর্বপ্রথম আজকের যে টপিকটা আমরা, সেটা আপনাদেরকে যেটা বলা মানে চেষ্টা করলাম যে এই আইসিটা যদি কোনো সময় যদি আপনাদের ডিশ লাইন নাও আসে, এগুলো চেঞ্জ করে যদি ঠিক মতন না আসে, আইসিটা রিমুভ করবেন, রিমুভ করে আবার সেট আপ দিবেন। তাহলে আশা করি আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে 100%। কেননা আমরা দেখেছি, তো যেটা বলছিলাম যে এই আইসিটা আপনারা সুন্দর করে ওয়াশ করে রিমুভ করবেন, রিমুভ করে আবার ইনস্টল করে দিবেন। সেম এটার মান যেদিকে আছে সেভাবে করে আপনারা করে নেবেন। তাহলে আপনাদের এই ডিশ লাইনের যে প্রবলেমটা এটা হবে। এটা অ্যান্ড্রয়েড না, এটা নর্মাল একটা এনমি টিভি, অ্যান্ড্রয়েড না, নন স্মার্ট টিভি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।